মার্ডারের। এই গানটা ওনার পছন্দের। সেই গানটা গাওয়ার পর আমি আরেকটি গান করব। উকিল মুন্সি সাহেব অনেক বড় মাপের একজন সাধক ছিলেন। আমরা জানি উনি একজন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইটাই ছিলেন। ওনার অসংখ্য গান লেখা আছে। আর সবচেয়ে বড় কথা হইল গান লেখার যে জায়গাটা সেটা আলাদা রকম একটা জায়গা। ইচ্ছে করলে একটা মানুষ ওই জায়গায় যাইতে পারে না। কারণ উকিল মুন্সি সাহেব এত বড় মাপের সাধক ছিলেন। আমি ওনার জীবনী পড়েছি, ওনার একটা পাণ্ডুলিপি ছোট বই আছে আমার কাছে। উকিল মুন্সি সাহেব নাকি মসজিদে আজান দিতেন, যখন আজান শেষ করে নামাজের দায়িত্ব পালন করে মসজিদের বারান্দার মধ্যে নাকি চটি বাজায় বাজায় ছোট ছোট সুরে গাইতেন গান। আবার আমরা আসলে বাউলদের নাম বিক্রি করি, বাউল গান আসলে আমরা গাইতে পারি না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত দান করেন, ওনার দয়া ধারা হেদায়েত দান করেন। কারণ উনি এমন একজন বাউল ছিলেন, যদি কোনো এলাকায় উনি গান করতে যাইতেন, উনি একটা গান করতেন, 1 ঘন্টা বয়ান করতেন। এবং গানের মধ্যে যদি কখনো গ্রামবাসীদের মধ্যে এলাকার কেউ বিদায় নিতেন, ইন্তেকাল করতেন, উনি গান বন্ধ করে জানাজার নামাজ পড়ায়া এরপর এসে আবার গান করতেন। আসলে বাউলদের নাম, বাউলদের গান আমরা করি। সাধকদের গান গাওয়ার আগে অবশ্য অনেকবার চিন্তা ভাবনা করা উচিত। কারণ সর্বস্ব সবকিছু যখন আমার বন্ধুর হাতে অর্পণ করে দেওয়া হয়, তখন আর আমি আমার থাকি না। আমরা বলি না যে কর্ম না করলে খাবো কি। আসলে যখন আমি চিন্তা করব যে আমি কর্ম না করলে কি খাবো, এই চিন্তা যখন আমি করব, তখন আর মালিক আমার চিন্তা করবে না। কারণ চিন্তা তো আমি নিয়ে নিলাম আমার কাঁধে। যখন আমি এটা ভাববো, মালিক আমার চিন্তা করবে, কারণ আমি তো তার অধীনস্থ হয়ে গেলাম। আমরা এটা করতে পারি না দেখে আমাদের এত বিপদ। আল্লাহ যেন আমাদের মনের ঘরে বুঝার তৌফিক দান করে, মনটাকে স্থির করে দেয়। উকিল মুন্সি সাহেবের বিচ্ছেদ গানটা গাইছি। ধন্যবাদ। বন্ধুর প্রেমে পাগল আমি, বন্ধুর প্রেমে পাগল আমি, ঘরে তেমন বসে না আমার মনে, মানে না মানা। ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। বন্ধুর প্রেমে পাগল আমি, বন্ধুর প্রেমে পাগল আমি,
ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম, ছাড়লাম দেশের মান হারাইলাম, কুল হারাইলাম, বন্ধুরে শেষ করিলাম কাজ। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম, আমি ছাড়লাম দেশের মান হারাইলাম, কুল হারাইলাম, দরদ আমার শেষ করিলাম কাজ। চাইয়া আমার কানে বলেছিলে ওয়াদা করে তুমি আমায় ভুলবে না জীবন। বলেছিলে দুই হাত ধরে তুমি আমায় ভুলবে না জীবন। সাদা মনে দাগলাম গান, সাদা মনে দাগলা গান
কবিতাটা